মিঠু এখন সবাইকে দেখে ভয় পাচ্ছে, তাই না? এক মিঠুকে কামড়াবে বলে এখানে বসে আছে। হ্যাঁ, আর মিঠু ভয়েতে আমার চুল তো পাখির বাসা হয়ে গেছে। কদিন পরে ধরে বাসা করবি আমার চুলে। দেখ এটা একটু কাশো, ওই তো একটু কাশো, একটু কাশো, সবাইকে কাশি দেখিয়ে দাও। ও বাবা, ও বাবা, একটু খোকা বলো, বলো ও খোকা মিঠু। তোকে বলতে বলেছি, এরা পিস, এই দেখো ওদেরকে বলতে বলিনি, ওরা বলছে। কে আছে? কিছু বলবি তোরা? কিছু বলবি? এরা দুজন